नमस्कार आज मुद्दा को स्वागत छपन हजार टंका बंधा पड़ी जणे गरीब मेधावी छात्र सर्टिफिकेट और मार्कशीट अभियोग आसी कलाहांडी जिल्लार संप्रत छात्र अनंतदीप को स्कॉलरशिप रे मागणा शिक्षा देवार प्रलोभन देखा फल से लांजीगढ़ सरकारी कॉलेज टीसी नहीं घरे आवासिक कॉलेज श्री एजुकेशन रे नाम लिखाई किंतु सरकार वृत्ति टंका संप्रत शिक्षानुष्ठान न मिलिबारु प्लस टू सर्टिफिकेट और मार्कशीट को बंधक रखी अनुष्ठान परिस्थिति एपरी होई पाठ पढ़ारे डोरी बांधी संप्रक्त छात्र अनंतदीप दादन खटिबा को तमिलनाडु चली जाइछंती कलाहांडी जिला मदनपुर रामपुर ब्लॉक पलमपुर गांव रो हरिजन छात्र अनंतदीप मैट्रिक रे 70% मार्क रखिथिले प्रथमे रायगडा परे लांजीगढ़ ठारे से लेखाइथिले ना निज अनुष्ठान पढ़ाइबा परे 2 वर्ष पाठपढ़ा हॉस्टल खर्च बाबद 1,30,000 टंका दाबी करथिले कॉलेज कर्तृपक्ष बहु कष्टरे छात्रर परिवार कॉलेज को 74,000 टंका देइछंती तेबे आउ 56,000 दाबी करी छात्रर सर्टिफिकेट को बंधक रखिछि श्री एजुकेशन फळरे निजर सर्टिफिकेट फेरी पाइबा को टंका रोजगार पई दादन खटिबा को चली जाइछंती अनंत एही घटना कोलाहांडी रे चर्चार विषय होइछि एहा कोनी आजर मुद्दा बंधा पड़िछि भविष्यत आम सहित उपस्थित अच्छा राज्य अभिभावक संघ उपदेष्टा महेन्द्र परिडा महेन्द्र बाबू आपको स्वागत कर आलोचना करने कि पूर्व देखा ए संपर्क में कौन रही प्रतिक्रिया मूर्ति बसा ही से कला से लखालखी कर सब रेडी कर भूति कर पैसा सब किस्ती किस्ती दीते बोली तार मैंने घर परिस्थिति बहुत खराब तक इन भूति कले चलु तो एमती कर बर्तमान पिला फास्ट डिविजन पाला से सार्टिफिकेट नहीं दिए बोलिए सी बर्तमान फिर 40,000 टाँग दिए बोलिए मैं 40,000 क्या पाए सर गरीब दुखी लोग गरीब लोग टाँग दे नहीं पालू जिते जवाब होता से टाँग देलु 72,000 टाँग देपर से जवाब उपरे नाराज कर पास कला टाँग देवे न बोल कर आर 40,000 टाँग दे जगह सर्टिफिकेट दे बोलिए आम गरीब लोग आज्ञा आम पाखे किसी नहीं संपत्ति नहीं छोट छोटा परिवार खाऊ पीछे फिर लेखे पढ़े कर एमती कर पढ़ाऊ आर चलुचु भी आज्ञा से मैंने जवाब कले घर के आसिकी बोली जवाब कहते बोली आम देनु आर पढ़ानु लेकिन से मैंने इतकी के नहीं पारे बोलुन आज्ञा आर डिमांड कर 40,000 टाँग सेतकी आम दे पारे तो आज्ञा देमु आर ये कर 2016-17 तार सर्टिफिकेट को बंधक रखिंट 56,000 टंका बाकी अच्छी 56,000 टंका देले जाएंगे सर्टिफिकेट और मार्कशीट मिले कॉलेज कर्तृपक्ष कहते पैसा रोजगार करने बाकी टंका जोगाड़ करने संप्रक्त छात्र वर्तमान तमिलनाडु रे दादन खटुछंती महेन्द्र बाबू ये प्रकृत कौन सूचौछि महेन्द्र बाबू आप देखो ये जो कथा आज मुद्दे आनी धन्यवाद देवी न्यूज 7 को यह एक स्पर्शकातर समस्या जोटा कि कलाहांडी जिले में घटी धन्यवाद देवी मुझे अनुमान करुच्छी जहाँ मो पाए खबर अच्छी ये पिलाटी एक्चुअली जड़े दलित पिला एवं चाइल्ड हुड स्कूल पास करी से हूँ पाठ पढ़ी और मेन स्ट्रीम एजुकेशन सरकारी कॉलेज जो अच्छी रायगढ़ से एडमिशन कराई सरकारी कॉलेज जानते एडमिशन कले सरकार पक्षर समस्त प्रकार सुविधा सुजोग दलित पीड़ित पिला मानक स्टाइपेंड और पाठपढ़ा खर्च मागणारे दबार व्यवस्था अच्छी एवं ये जो श्री इंस्टीट्यूशन जो अच्छी श्री एजुकेशन मुझे भावुचे जो रविशंकर अच्छा कि ना मुझे जानी किंतु विभिन्न जगार विभिन्न अनुष्ठान एक प्रकार कर प्राइवेट कॉलेज कर्तृपक्ष माने परसुएड कर पिलाटी भल पढ़ुला भल मार्क रखिता परसुएड कर कारण आप देखिए विभिन्न जगार प्राइवेट इंस्टीट्यूशन मान ग्रो कर सरकारी जो प्रकार सब रही स्टाइपेंड अन्न्य सुविधा ताकू हासिल करने चलू करने गोटे गोटे व्यवस्था अच्छी मुझे भावुची से प्रकार व्यवस्था गोटे जेहेतु से सीटी पढ़ुला आदि दलित पिलेटे रायगढ़ बाट कहीं निश्चित रूपे रामपुर रु रायगढ़ा बेस बाट सेपटे से बोधे कन्विन्स कर आसी मुझे देखू चिटिंग कर जड़े दलित पिला को चिटिंग कले अपराध एवं गोटे फ्रॉड
ফ্রড র মানে গোটে কথার প্রশাসন কথা দেখি দেখছি এটা ফ্রড তেমন আপনার দেখবে চারশো আইপিএস রারিশো কোড়ি চারশো পনের চারশো একুশ চারশো বাইশ চারশো তেইশ এ স্বতন্ত্র দফা আন লাগিব আউ গোটে অপরাধ হচ্ছে গোটে দলিত পিলার সার্টিফিকেট কু জবরদস্তি বন্ধা রাখা এবং তাকে ইকোনমিকালি ফোর্স করা এবং ফোর্স কলা ফলরে সে পিলা মাইগ্রান্ট লেবর হয়ে অন্য রাজ্যকে যা এ আউ গোটে অপরাধ এ আউ গোটে দর্তব্য অপরাধ এবং গোটে মানবিক অধিকার ক্ষুণ্ণ করুন নিশ্চিত এবং এটি এটি সে জেলার জেলাপাল তুরন্ত এ বন্ধক যে পড়ছে সার্টিফিকেট তাকে রিলিজ করার অথরাইজেসন অনেক গোটে জেলাপাল সার্টিফিকেট পড়ছে জেলাপাল পাখ যাইলে পরিবার লোক এবং যেত অভিযোগ শুনানি হুয়ে সেত যাইলে জেলাপাল কিছু শুনে নথিলে আসবি আমার সাথে যোড়ি হয়েছেন আমার প্রতিনিধি মহম্মদ আসলম আসলম বিড়ম্বনার বিষয় হচ্ছে যে জন মেধাবী ছাত্র গরিব পরিবার র বাপা মা হচ্ছে দিন মজুরিয়া এবং সেমানে মজুরি লাগিলে তাঙ্কা পরিবার চলুছি তাঙ্কর পুয়ো হচ্ছে এ তাঙ্কর গোটিয়ে একমাত্র পুয়ো তেমন এভাবে পরিস্থিতিতে পড়ি যেতবে পিলাটি ভালো পড়ুতিলা সেতবে যে কথা তাঙ্ক পরিবার লোক কৌছন্তি যে সে কলেজ কলেজ লোক তাঙ্ক ঘরকু আসিছিলে এবং তাঙ্ক কহিলে সেটি পড়াইয়া পাই সেমানে তাকে পড়াইলে এবং তাঙ্কর যাহা পয়সা ছিড়িতিলা তাঙ্ক পরিবার লোক কৌছন্তি যে এতে পয়সা তাঙ্কর ছিড়ি নথিলা কিন্তু পরবর্তী সময়ে যে অবস্থা বর্তমান সৃষ্টি হয়েছে সে পিলার ভবিষ্যৎ অন্ধকার মধ্যে ঠেলে যাইছি দুই বর্ষ হল সে তার সার্টিফিকেট পাও না তার মার্কশিট পাও না এবং বাধ্য হয়েছে শেষে সে নিজে যাইছি দাদন খটিবা পাই রোজগার করিবা পাই এবং সে চিন্তা করেছে যে যেহেতু তার বাপা মা অক্ষমতা প্রকাশ করছেন পয়সা দেই পার নাহান্তি তেমন সে রোজগার করে নিজে পয়সা আনিলে সুঝিব যে বাকি পয়সাকে এবং সার্টিফিকেট এবং মার্কশিট আনিব তারপর সে তার ভবিষ্যৎ কথা চিন্তা করিব ইয়ে হচ্ছে সবুঠু বড় বিড়ম্বনার বিষয় আসলাম দেখন্তু সবুঠারু গুরুত্বপূর্ণ হলা যে 2017 জুলাই মাসরে এই পরিবার জেলা প্রশাসন কু এ বিষয়ে অবগত করাইছি যে তাঙ্কর সার্টিফিকেট বন্ধা পড়ছি বলিকি এবং আমি যে চিঠি বর্তমান সামনারে টিভি স্ক্রিন সামনে আনিছু সেটা হচ্ছে সিডব্লুসি র এবং সিডব্লুসি এই ম্যাটরের যে কলেজ কু চিঠি মধ্যে লিখিছে যে এই পিলার তুমি সার্টিফিকেট রাখি পারিব না তথাপি 2016 রু বর্তমান পর্যন্ত ইয়া উপরে জেলা প্রশাসন গুরুত্বারোপ করি নাই এবং পিলা বর্তমান যেহেতু বাপা মা পয়সা পৈঠ করে পার না সেমানে যাইকি সে পিলা যাইকি বর্তমান তামিলনাড়ুরে দাদন খটুছি এবং বর্তমান তামিলনাড়ুরু হি সে পিলার হোয়াটসঅ্যাপ মাধ্যমে বয়ান মধ্যে বর্তমান নিউজ সেভেন কু হস্তগত হয়ে সারিছি যে কিভাবে ভাবরে অসাভাবরে নিজের দুঃখ প্রকাশ করুছি আমি কিছু সময় পরে সেইটা মধ্যে সামনাকু আনিবু কিন্তু সবুঠারু গুরুত্বপূর্ণ হলা যে কলেজ মানে নিজের সফলতা দেখাইবা পাই এই মেধাবী ছাত্র মানুষ নির্দিষ্ট ভাবরে এই ছাত্র হচ্ছে গোটে চাইল্ড লেবর স্কুল র ছাত্র এবং মেট্রিক রে যেতে বেলে 70% মার্ক পাইছিলা সে সময়ে ইয়াকু আনিকি গোটে প্রোপাগান্ডা করিবা পাই কলেজ কর্তৃপক্ষ প্রথমে তাকে এডমিশন করিছন্তি এবং পরবর্তী পর্যায়ে যেতে বেলে ইয়ে পিলা 70% মার্ক প্লাস টু রে মধ্যে রকিকি পাস করিছি সে সময়ে সেমানুকু ব্যবসায়ীকরণ মনে পড়ুছি এবং ইয়াকু বন্ধা রকিছন্তি আর নিশ্চিত ভাবরে কলেজ কর্তৃপক্ষ যেতে দাই গোটে বর্ষ পূর্বরু জেলা প্রশাসন র দৃষ্টি কু আনলা পরে বি জেলা প্রশাসন কোনসি পদক্ষেপ রে নবা সেইটা হি আউ গোটে বড় বিড়ম্বনার বিষয় না আসলাম যে কথা আপন কহুচন্তি সিডব্লিউসি গোটে চিঠি লেখিতিলা কলেজ কু এবং কইতিলা যে সার্টিফিকেট রখি পারিবে নাই কলেজ কর্তৃপক্ষ সে চিঠির কোন জবাব দেইছন্তি কলেজ কর্তৃপক্ষ এ বাবদরে কোন কহুচন্তি দেখন্তু আজি মধ্যে আমি তাঙ্কর প্রতিক্রিয়া আনিছিলু এবং সেমানে স্পষ্ট ভাবরে কহুচন্তি যে আমি গোটে শিক্ষার ব্যবসায় করুছু এবং পিলা যদি পাঠ পড়িছি এবং বার্ষিক যেভাবে ভাবরে বাকি ছাত্র দৌচন্তি ফিজ দৌচন্তি সে যদি টঙ্কা ন দিবে তাহলে আমি এই সার্টিফিকেট দেবু নাই বলি রোকঠোক মনা করে দিয়েছেন এবং তাঙ্কর যে বয়ান রয়েছে প্রিন্সিপাল বয়ান সেমানে এয়া সিডব্লুসি কু মধ্যে জনাইথিবা স্পষ্ট করিছন্তি যে এরপরে সিডব্লুসি চুপ হয়ে বসিছে জেলা প্রশাসন মধ্যে চুপ হয়ে বসিছে নিশ্চিত ভাবে 2017 জুলাই মাসরু হি জেলা প্রশাসন র নজররে গ্রিভেন্সিয়াল পরে আসিছি কিন্তু বর্তমান পর্যন্ত কোনসি প্রকার জেলা প্রশাসন তরফ রূপ পদক্ষেপ নিয়া যাই নাই আসলাম আপনার রুহন্ত আম সহিত পরবর্তী সময় আহুরি আপনার সহিত তো আলোচনা করিবার আছে আহুরি তথ্য মধ্যে মার আছে মহেন্দ্র বাবু আপনার শুনুছিলে আমার কলাহান্ডি প্রতিনিধিক কথা যে প্রকৃতরে যে ঘরোই শিক্ষানুষ্ঠান গুড়ি ব্যবসায় করছন্তি ব্যবসায় মনোবৃত্তি রাখুছন্তি সেমানে সুযোগ যেতবে পাউছন্তি সে সুযোগ কু হাতছড়া করুনাহান্তি কিন্তু অন্যপটে আপনি যে কথা কহুতিলে যে জেলা প্রশাসন মধ্যে 2017 রু ঘটনা সম্পর্কে জানিছি সিডব্লুসি মধ্যে চিঠি দেইছি কিন্তু তারপরে চুপ হয়ে বসে যাইছি আপনি দেখন্তু আসলাম ঠিক কথাটি ধরছন্তি যে গোটে জেলাপাল দায়িত্ব হচ্ছে তা জেলার যদি কোনসি ব্যক্তি কু
ফোর্স করি করি কোনসি প্রকার কাম করিবা বা দাদন অবস্থায় বন্ধক অবস্থায় রখা যাচ্ছে তাহলে কলেক্টর ইজ দ্য রেসপন্সিবল এটা গোটা ফোর্স লেবর তার সার্টিফিকেট কু জবরদস্তি কমার্সিয়ালাইজেশন করে গোটে কলেজ বন্ধা রকি এবং পয়সা দেওয়া পাই তাকে ফোর্স করছে সে যাই তামিলনাড়ু যাইছি তেমন এটি কলেক্টর সোলি রেসপন্সিবল তেমন এটা গোটে মানবিক কমিশন অধিকার কু খর্ণ করছি যদি মানবিক অধিকার কালি আমি যাও তা বাপমা যাতে এটি কলেক্টর উইল বি রেসপন্সিবল তেমন জেলাপাল আপনার টিভি মাধ্যমে সতর্ক করাই দেছি তুরন্ত যাইকি তার বন্ধক পড়ি সার্টিফিকেট কু মুক্ত করন্তু এবং সে কলেজ উপরে পেনালিটি করন্তু কারণ সে গোটে গোটে এতে মেধাবী ছাত্র দলিত ছাত্রটি 1989 যে কেস এগেনস্টে রুজ করা যাও 420 415 412 এই 422 423 তুরন্ত সে কর্তৃপক্ষ আরেস্ট করা যাও এবং জেলাপাল নিজে আগে আসন্তু নহলে এটি মু আজি আপনার স্টুডিওরে কই রাখি যাচ্ছি এ কথা কু ম্যাটর নেই কালি আমি দুই দিন ভিতরে হিউম্যান রাইটস কমিশনে ফাইল করিবু জেলাপাল কু এতরে পার্টি আমি রাখিবু তেমন জেলাপাল সোলি রেসপন্সিবল যে টোটালি গোটে লোক কু ফোর্স লেবর করা হয়েছে মাইগ্রান্ট বন্ডেড লেবর কারণ দাদন হিসাব রে গলে গোটে পিলা কো পরিস্থিতি সেটি কাম করতিব এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটি মধ্য সে একচুয়ালি এবে পিলা সে তা বয়স 17 কি 18 হইতব মাইনর তো আজ পর দি জুভেনাইল জাস্টিস অ্যাক্ট রে মধ্য কলেক্টর পড়িবে পার্টি হবে এবং সে কলেজ কর্তৃপক্ষ পড়িবে এখন তো কাই কি গিরফ হই না 2017 মসিয়ারু আউ সিডব্লিউসি হউ জটে কোয়াসি ম্যাজিস্ট্রেট বডি এবং সে মধ্য তাকু চাইল্ড কমিশন কু লেখি পারতান্তে তেমন সেটি যে চেয়ারম্যান অছন্তি সে এ কথা কু আউটার ধরিয়া উচিত যেমন কালি আমি এটি গোটে আউটে ইনস্টিটিউট আমি দেখলু পিলা দিন পলাইন চাইল্ড ওয়েলফেয়ার কমিটি কলেক্টর লেখিলা পরে সে তাকে চাপি দিয়ে বসছেন এই টাইপ র হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি কোন পাই করা হয়েছে অসলম কোঠ জানিবার চাই অসলম আপনা এই ভিতরে এই ঘটনা তো সামনা কো আসিলা আপন এই ভিতরে সিডব্লিউসি র যে অছন্তি সদস্য বা জিলাপাল সেমানক সহ আপন এই বিষয়ে কথা হইছন্তি কি আমি এই বিষয়ে কলাহান্ডি জিলাপালক মধ্যে দৃষ্টি আকর্ষণ করেছিল এবং সে গ্রিভিয়েন্সিয়াল রে রেফর করে দিয়েছিলে বিইও কু ব্লক র এডুকেশন অফিসর কু রেফর করে দিয়েছিলে এবং ব্লক র এডুকেশন অফিসর রিপোর্ট আধারে হি সিডব্লিউসি নোটিস করেছিলা শ্রী এডুকেশন কু কিন্তু এহা পরে মধ্যে কেবল কলেজ কর্তৃপক্ষ যাইকি নিজর সফাই কি পলাই আসছন্তি এহা পরে জেলা প্রশাসন কোনসি প্রকার পদক্ষেপ অদ্যাবধি নেই নাই এবং ছাত্র জনক বর্তমান বি তামিলনাড়ুরে দাদন খটুচি না আউ গোটে কথা বি আসলাম ইন্টিগ্রেটেড ট্রাইবাল ডেভেলপমেন্ট এজেন্সি আইটিডিএ কলাহান্ডির অছি এবং এ জনে দলিত পিলা এবং ট্রাইবাল দলিত পিলাঙ্কু মধ্য সেই এজেন্সি তরফরু বিভিন্ন প্রকার স্কলারশিপ দিয়া যায় সে কলেজ প্রাইভেট কলেজে পড়িলে মধ্য তার প্রতি মাসর যে স্কলারশিপ পয়সা পড়া স্টাইপেন্ড সে কলেজ কু যিবা কথা তাহা দিয়া যাইছি কি নাহি এবং ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসর সেটি করুছন্তি কোন তাঙ্কু মধ্য একথা পচরা যিবা দরকার যদি পচার নাহান্তি ফলো আপ স্টোরি মু আপনাকে অনুরোধ করিবি কালি আপন যে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসর অছন্তি বা ইন্টিগ্রেটেড ট্রাইবাল ডেভেলপমেন্ট আইটিডি র যে প্রজেক্ট অফিসর অছন্তি এ পিলার কথা কু রেফর করন্তু এ পিলা কাহিকি আজি যাই স্টাইপেন্ড পাউ নথলা আর তাহলে রাজ্য সরকার কৌছন্তি আমি দলিত পিলাঙ্ক পাই কান্দুছু দলিত পিলাঙ্ক পাই আমি স্টাইপেন্ড প্রোভাইড করছু তাহলে তার পয়সা গলা কুয়াড়ে তা পয়সা খাইলা কি তাহলে এটি সম্পূর্ণ ভাবে জেলাপাল দায়ী এবং আইটিডি প্রজেক্ট অফিসর মধ্যে দায়ী এ প্রকার তদন্ত মধ্যে আমি করিয়া দরকার তেমন এটি রাজ্য সরকার দোষ দেবি যদি আম রাজ্যর জনে চাইল্ড লেবর পিলা মেধাবী হিসেবে পাঠ পড়লা পাঠ পড়লা পরে প্লস টু পড়িলা এবং তার বন্ধক সার্টিফিকেট রাখি দূরকু যাচ্ছি পয়সা দেইপারনি তাহলে রাজ্য সরকার কেতে দূর দলিত পিলাঙ্কর মানে ডেভেলপমেন্ট চিন্তা করছন্তি এতর স্পষ্ট হই পারুছি আসলাম এ বাবদরে কি সূচনা আছে কি যে স্টাইপেন্ড পয়সা মিলিবা কথা সে স্টাইপেন্ড পয়সা মিলিছি কি নাই যদি মিলিছি তাহলে কলেজ কর্তৃপক্ষ তাকে হড়প করছন্তি কি আউ কি হড়প করছি দেখন্তু যা মো পাখে সূচনা রয়েছে যে শ্রী এডুকেশন 15-16 পর্যন্ত এফিলেশন হয়ে নথিলা এবং এই পিলাটা 2014 রু 2016 পাঠ পড়ছি তেণু করে নির্দিষ্ট ভাবে যে এসটিএসসি র যে স্টাইপেন্ড টঙ্কা এতে প্রসঙ্গ নুহে এতে কলেজ নিজর যেহেতু প্রতিষ্ঠা করেছিলা এবং নিজর না করিবার থিলা নিজর বিজ্ঞাপন দেওয়া পাই নিজর বিজ্ঞাপন পাই গোটে চাইল্ড স্কুল রু 70% মার্ক রখিবা গোটে ছাত্র কু ব্যবহার কলা কিন্তু পরবর্তী পর্যায়ে যেতেবেলে তার কলেজ টা স্ট্যান্ড করে যাইছি এবং 2 বছর বিতি গলা পরে বর্তমানে এই পিলা উপরে তার ফিজ কু তা উপরে কু পকাউছি কিন্তু সবুঠারু গুরুত্বপূর্ণ হলা
যে যদি ফিজ বাঁধি পারিলেনি সেতবে পরীক্ষা দেওয়া বঞ্চিত করে পাই থাকে কিন্তু পরীক্ষা দিয়ে 70% মার্ক যেতবে পাইকি গোটে মেধাবী ছাত্র পাস করে সারিছি তারপরে দুই বর্ষ ধরি তার সার্টিফিকেট কু বন্ধা রাখিবা এটা নিশ্চিত ভাবে তার অধিকার উল্লঙ্ঘন হয়েছি এবং গোটে গরিব ছাত্র প্রতি নিশ্চিত সেমানে কলেজ কর্তৃপক্ষ বোধ হয় এয়া ভাবিথিবে যে যদি আমি পরীক্ষার বঞ্চিত করে দেবু হয়তো পয়সা মিলি না পারে কিন্তু পরীক্ষা দিয়ে সারা পরে পিলাটি যেহেতু ভালো পিলা পিলাটি যেতে ভালো নম্বর রাখিও পাস করবে সে কোয়ার না কোটি যোগাড় করবে এবং পয়সা আনবে এই কথা আমাদের ভাবিথাই পারতি আর গোটে কথা আসলে জানিয়ে চাহিবু যে এভাবে গোটে বিড়ম্বনার বিষয় আসিছি জনে গরিব ঘরের পিলা সে সার্টিফিকেট তার গোটে কলেজ বন্ধা রাখিছি সে যাচ্ছি দাদন খটিয়া পাই তামিলনাড়ু তো যে বুদ্ধিজীবী মানে অছন্তি সেইঠিকার লোক মানে সেমানে প্রকৃতির আকু নেকি কোন কোউছন্তি সেমানকর প্রতিক্রিয়া কোন আসুছি দেখন্তু সেইটা বি আ গোটে প্রসঙ্গ যে সেইটির নির্বাচিত প্রতিনিধি হন্তু কিংবা এসসি এসসি মানক পাই যে এনজিও মানে কাম করুচন্তি কিংবা যে মানে নিজক বুদ্ধিজীবী কৌচন্তি এ প্রসঙ্গ 2016 মসিয়ারু তার সার্টিফিকেট বন্ধা পড়িছি কিন্তু বর্তমান পর্যন্ত কোনসি লোক সামনাকু আসিকি আর প্রতিবাদ করিনথিলে আজি আম সামনার যেতবেলে এই তথ্য আসলা যে পিলা তামিলনাড়ু যাইছি এবং জনে ব্যক্তি সূচনা দেলে যে তার সার্টিফিকেট বন্ধা হয়েছি তারপরে আমি যেতবেলে এই ঘটনাকু যাইকি তাঙ্ক ঘরের বয়ান নিচু তারপরে জনা পড়ুছি যে এই সমস্ত তথ্য সামনাকে আসুচি কিন্তু বর্তমান পর্যন্ত এয়াকু নেকি অঞ্চলের কোনসি সংগঠন কিংবা নির্বাচিত প্রতিনিধি এহা উপরে কোনসি প্রতিবাদ করিনথিবা পূর্বরু মধ্য তাঙ্কর বাপা যাহা কহুচন্তি সেমানে জনাইথিলে কিন্তু কেহি মধ্য তাঙ্কর তাঙ্কর সহযোগ করিনথিবা সেমানে তাঙ্কর বয়ান দউচন্তি আসলাম টিকে অটকাউছি আপনকু গোটে ছোট ব্রেক নউছু খুব শীঘ্র ফেরুছু ব্রেক পরে পুণিথরে স্বাগত মুদারে কার্যক্রমকে আগুক বড়াইবা সম্পৃক্ত ছাত্র অনন্ত দ্বীপ যিয়ে বর্তমান তামিলনাড়ুরে দাদন খটুছন্তি যাহাঙ্কর সার্টিফিকেট বন্ধা পড়িছি শ্রী এডুকেশনরে বাকি 56,000 টাকা দেই পারনাহান্তি তাঙ্কর প্রতিক্রিয়া আসিছি তামিলনাড়ুরু আসুন দেখিবা সে কোন কহুছন্তি 2016 ରେ ଆଜ୍ଞା ମୋ ସାର୍ଟିଫିକେଟ କଲେଜ ରଖିଦେଇଛି ମୋତେ ନେଇ ଦେବାର ଆଜ୍ଞା ଆଉ ଫିଜ୍ ବାବଦକେ 56,000 ଟଙ୍କା ମାଗୁଛି ବର୍ତ୍ତମାନ ସେ 56,000 ଟଙ୍କା ଫିଜ୍ ନେଇ ଦେଲେ ତ ମୋ ସାର୍ଟିଫିକେଟ ତମକୁ ନେଇ ଦେବୁ ବୋଲି କହୁଛି ଆଜ୍ଞା ମୋର ମା ବାପାର ସେତିକି ସାମର୍ଥ୍ୟ ନାହିଁ ନା ଆଜ୍ଞା ସେ ଲୋକ ଦାଦନ ଖଟୁଛନ୍ ସେ ଲୋକ ଦାଦନ ଖଟିକରି ଯେତିକି ଟଙ୍କା ଆଣିଲେ ମୁଁ ସେତିକି ଟଙ୍କା ଦେବି ହେଲେ ବି କିଛି ନେଇ ଫଳ ହେଲା ସେ ଲୋକ କହିଲେ କି ଏତିକିରେ ନେଇ ହୁଏ ଆଉ ଅଧିକ ଦରକାର ବୋଲି କହିଲେ ବର୍ତ୍ତମାନ ଆଜ୍ଞା ମୋର ସାର୍ଟିଫିକେଟ ମୋତେ ନେଇ ମିଳିବା ତ ମୋର ଭବିଷ୍ୟତ ଅନ୍ଧାର ହେଇଗଲା ଆଜ୍ଞା ଇ ବାବଦେ ନେଇ କରି ଆଜ୍ଞା ମୁଇଁ ବହୁତ ଲୋକେ ବହୁତ ପ୍ରକାର ସାହାଯ୍ୟ ମାଗନି ସରକାରକେ ବି କହିନି ଆଜ୍ଞା ହେଲେ କାହାର ଆଡୁ କିଛି ସାହାଯ୍ୟ ନେଇ ମିଳିଲା ମହେନ୍ଦ୍ର ବାବୁ ବର୍ତ୍ତମାନ ସବୁଠୁ ବଡ଼ ଚିନ୍ତା ହେଉଛି ଯେ ପିଲାଟିର ସାର୍ଟିଫିକେଟ କଲେଜ କର୍ତ୍ତୃପକ୍ଷ ଦେବା ଦରକାର ଏବଂ ଯେଉଁ ପିଲାଟି ମେଧାବୀ ଛାତ୍ରଟି ଯାଇଛି ବର୍ତ୍ତମାନ ତାମିଲନାଡୁକୁ ସେ ଦାଦନ ଖଟିବା ପାଇଁ ସେ ଛାତ୍ରଟି ତାମିଲନାଡୁରୁ ଦାଦନ ଖଟିବାରୁ ଆସିବା ଦରକାର ଏବଂ ସେ ଯେଉଁ ତା'ର ଚିନ୍ତା କରିଛି ଯେ ତା'ର ଭବିଷ୍ୟତ ସେ ଗଢ଼ିବ ଏବଂ ଆଗକୁ ପାଠ ପଢ଼ିବ ଭଲ ମଣିଷ ହେବ ସେଇଟା ହେବା ଦରକାର କେମିତି ହେବ ନା ଆପଣ ଦେଖନ୍ତୁ ଇଏ ନିଶ୍ଚିତ ରୂପେ ଗୋଟେ ମାନେ ସମ୍ବେଦନଶୀଳ ସମସ୍ୟା ଆମେ ଏ କଥାକୁ ମୋର ଯିଏ ଭବାନୀପାଟଣାରେ ସାଙ୍ଗ କି ସାଥୀ ଅଛନ୍ତି ଯେଉଁମାନେ ଏସବୁ ସମ୍ପର୍କରେ କାମ କରୁଛନ୍ତି ହୁଏତ ସେ ଜାଣିପାରିନଥିବେ ବା ତା ବାପା ମା ସେମାନଙ୍କୁ ଜାଣିନଥିବେ ଏ କଥା ହେଇପାରିବେ ମୁଁ ସେଥିପାଇଁ ଧନ୍ୟବାଦ ଦେଉଛି ନ୍ୟୁଜ୍ 7କୁ ଏଭଳି ଏକ ସମସ୍ୟା ସେ ଲୋକଲୋଚନକୁ ଆଣିପାରିଛନ୍ତି ଏବଂ ଆମର ସେଠି ଜଣେ ଦିଲୀପ ବାବୁ ଅଛନ୍ତି ଏସବୁ ବିଷୟରେ ବହୁତ କାମ କରନ୍ତି ଆମେ ତାକୁ ନିଶ୍ଚିତ ରୂପେ ମୁଁ ଆଜି କଣ୍ଟାକ୍ଟ କରିବି ଆମେ ଜିଲ୍ଲାପାଳକୁ ସେଠି ଯେଉଁ ଇଣ୍ଟେଲେକ୍ଚୁଆଲ ଲୋକ ଅଛନ୍ତି ଭେଟିବେ ଏବଂ ଆମେ ଭୁବନେଶ୍ୱରରେ ମଧ୍ୟ ତା ଡିଟେଲ ଯଦି ନ୍ୟୁଜ୍ 7ରୁ ମୋତେ ମିଳିପାରେ ଆମେ ହେଠି ମାନବିକ ଅଧିକାର କମିଶନରେ ଆମେ କେସ୍ ଫାଇଲ୍ କରିବୁ ଏବଂ କଲେକ୍ଟରଙ୍କୁ ପାର୍ଟି କରିବୁ ଏବଂ ସେ କଲେଜକୁ ପାର୍ଟି କରିବୁ ତୁରନ୍ତ 15 ଦିନ ଭିତରେ ସେ ସାର୍ଟିଫିକେଟ୍ ତା ପରିବାରକୁ ହସ୍ତାନ୍ତର ହେବା ଦରକାର ଏବଂ ସେ ପିଲା ତାମିଲନାଡୁ ଆସିକରି ପୁଣି ତାର ଯେମିତି ଅଧ୍ୟୟନ କରୁଥିଲା ସ୍କଲାର ପଢୁଥିଲା ସେ ପଢିବା ଦରକାର ଏଇଟା ରାଜ୍ୟ ସରକାରଙ୍କ ମଧ୍ୟ ଏକ ନୈତିକ ଦାୟିତ୍ୱ ସେ ଜିଲ୍ଲାର ଜିଲ୍ଲାପାଳ ଏବଂ ସେ ଜିଲ୍ଲାର ଯେଉଁ ଶିକ୍ଷା ଅଧିକାରୀ ଏମାନଙ୍କର ନୈତିକ ଦାୟିତ୍ୱ ଏବଂ କଲେଜ କର୍ତ୍ତୃପକ୍ଷ ଏ ଯୋଗତା କରିଛନ୍ତି ତାଙ୍କୁ ନିଶ୍ଚିତ ରୂପେ ଇଣ୍ଡିଆନ ଆଇପିସିରେ ଯାହା ଯାହା ରୁଲ୍ସ ରହିଛି ତାଙ୍କୁ ପୋଲିସ କ୍ରିମିନାଲ ପ୍ରୋସିଜର କରି ବାନ୍ଧିବା ଦରକାର କାରଣ ସେମାନେ ଏଇ କଥାକୁ ଏକ
ফোর্স করছেন গোটে মেধাবী কু তার ভবিষ্যৎ কু নষ্ট করিকি তাকে পঠাই দিয়ে গোটে মানবিক অধিকার মধ্যে এটি ক্ষুণ্ণ হয়েছে আপনার যা আবশ্যক পড়ব সহযোগ নিশ্চিত রূপে নিশ্চিত ভাবে আপনার সহযোগ হাত বড়ব কারণ আমি চাহুছু যে যে মেধাবী ছাত্রটি গরিব পরিবার ছাত্রটি তার বাপমা দিন মজুরিয়া পিলাটি এত ভালো পড়ুছে এবং সেমান মধ্যে কেতে আশা রাখিলে যে না পিলাটি ভালো পড়িব ভালো পড়ি মানুষ হব ভবিষ্যৎ তার গড়িব সে পিলা দাদন খটে যেত যাইছে নিশ্চিত ভাবে গোটে বিড়ম্বনার বিষয় কিন্তু আউ গোটে কথা মহেন্দ্র বাবু জানিয়ে চাইবু যে সরকারের বিভিন্ন জনপ্রতিনিধি অনেক বিভিন্ন সময় কুচি যে আমি এসসি এসটি র উন্নতিপ্রাই বহু কিছু করছু কিন্তু এভাবে গোটে ঘটনা 2016 রু ঘটলা সেটি লোক কিছু করে পাঁচ সে স্থানীয় জনপ্রতিনিধি কিছু করে পাঁচ সে আগুক আসু না আর সমাধান করা না মু সেই কথা কুচি যে এই যে গোটে এক্সাম্পল ছোটিয়া এক্সাম্পল আমি নিয়েছে কলাহান্ডি এমনি অনেক দ্বীপ থিবে যেটা কি এ প্রকার সুযোগ বঞ্চিত হতে পাঠ পড়া তাঙ্কর রাহা থিলে মধ্যে কোণসি রাহা তাঙ্কু মিলি পারুনি তেণু রাজ্য সরকার যে ডিম ডিম পিটুছন্তি প্রত্যেক বেলে যে আমি দলিত আদিবাসী পছুয়া বর্গ মানুষ কান্দুছু আমার যোজনা চালিছি এ রামপুরটা গোটে মেন রোড পাখে যদি সে গাঁ পাখে এ প্রকার অপহঞ্চর এলাকা অছি এবং পিলা মানে এ প্রকার ভিক্টিমাইজ নেইছন্তি তাহলে থুয়ামূল রামপুর কথা মুঁ কহিবি ভবানীপাটনার সেপটর কথা কাশীপুর সেপটর কথা তাহলে তাঙ্ক পাখে সরকারের যোজনা কেত দূর পৌঁছুছি তেণু হাজার হাজার দলিত পিলা আদিবাসী পিলা পছুয়া বর্গ পিলা এই প্রকার সুযোগ বঞ্চিত হচ্ছে এবং টঙ্কা তাঙ্ক নাঁরে যাচ্ছে বাট ভড়া হয়েছে আপন যদি মনে রাখিবে মু অন্তর আসছিল স্টুডিও কু গজপতি জেলার গোটে ঝিও মধ্যে সে নর্সিং পড়ুতলা এবং আইটিডি র পয়সা তা পাখু যাইপারলা নাই সে আত্মহত্যা কলা তেণু এ সরকার সেমতি গোটিয়ে গোটে কথা রিপোর্টিং হচ্ছে অনেক কথা আছে রিপোর্টিং হয়ে পারু নাই অনেক কথা আছে আইটিডি র অফিসর মানে স্টাইপেন্ড পয়সা কু হড়প করছেন এবং যে জেলাপাল অছন্তি তাঙ্ক পাখে সময় নাই কাঙ্কু মনিটরিং করিয়াকু যে সচিব মানে অছন্তি সেমানক পাখে টাইম নাই রিভিউ করিয়া পাই তেণু আম ওড়িশার মধ্যে হাজার হাজার পিলা ট্রাইবাল দলিত পিলা ডিসক্রিমিনেটেড হচ্ছে এবং সরকারি সুবিধা সুযোগ পড়িয়া পাই তাঙ্কর সুযোগ পাই পারু না তেণু সরকার এতিপ্রতি দায়িত্ব নেওয়া উচিত যদি নদেবে তো এসসি এসটি আক্ট রয়েছে আগামী দিনে এসসি এসটি পিলা মানে যে আন্দোলন করছেন এ আন্দোলন মধ্যে সে ইলাকা মানকরে জোর ধরিব এই কথা যদি আপনার আজ হাইলাইট কলা কালি সকাল নিশ্চিত রূপে ভবানীপাটনা সহরের এবং এই অঞ্চলের মানকরে নিশ্চয় রিয়াকশন আসব এটা মু আজ আপনার একথা কইকি আসলাম জানিয়াকু চাইব আপনার যেতবেলে যাইছিলে সে অনন্তদ্বীপঙ্কর বাপাঙ্কর মাঙ্কর আপনার প্রতিক্রিয়া আনিছিলে সেতবেলে তাঙ্কর বাপাঙ্কর প্রতিক্রিয়া যা দেখুতুল যে সে কান্দি পকাউছন যেতবেলে কহুছন্তি পুয়া বিষয়ে কহুছন্তি কহুছন্তি মোর গোটে বলি পুয়া তেণু পয়সা আমি দিন মজুরিয়া কোঠ আনু সে আপনার উপরে মধ্যে ছাড়ি দৌঁচ যে নাই আপন মানে উদ্যম করন্তু চেষ্টা করন্তু কেমতি মো পুয়র সার্টিফিকেট আসিব বন্ধক পড়িছে এবং ভবিষ্যৎ কেমতি সে তার গড়িব তো যেতবেলে আপন এই ঘটনা সামনাকু আনিছন্তি তো নিশ্চিত ভাবে আশা করিবা যে কোঠ না কোঠি যে মানে অছন্তি দায়িত্বরে অছন্তি প্রশাসনিক অধিকারী হন্তু বা জনপ্রতিনিধি হন্তু সেমানে নিশ্চিত ভাবে উদ্যম করিবে এবং যে অসুবিধা বর্তমানে সৃষ্টি হয়েছে যেউথিপাই সে পিলার সার্টিফিকেট বন্ধা পড়িছে নিশ্চিত ভাবে সে সার্টিফিকেট আসিবে এবং সে পিলা তার ভবিষ্যৎ গড়িব আসলাম দেখন্তু এই খবর প্রসারণ পরে তৎপরতা প্রকাশ পাইছি এবং যে দিলীপ দাসকর কথা কহুতিলে মানব অধিকার কর্মী সে এনএচআরসি কু বর্তমান লিখিত ভাবে অভিযোগ করি সারিলেনি এবং বিভিন্ন যে সামাজিক সংগঠন রয়েছে এসসি এবং এসসি র সেমানে মধ্যে আমার সহিত যোগাযোগ করছেন এবং জেলাপাল কু মধ্যে আমি যেতবেলে এই জিনিস অবগত করছিলু সে সেইটা কু তদারখ পাই নির্দেশ দিয়ে সারিছন্তি আশা করুছু যে খুব শীঘ্র এই যুবক কু ন্যায় মিলিব কিন্তু সবুঠারু গুরুত্বপূর্ণ হলো যে 2016 রু আজি যে 2 বর্ষ এই যুবক র নষ্ট হয়ে যাইছি এহাকু আমি কেতে জলদি এই যুবক কু পুনি থরে রাজ্য কু ফেরে আনিকি তাকু যদি পাঠ পড়াই পারুছু তাহলে সেইটা গোটা প্রাশ্চিত হব যে 2 বর্ষর বিলম্বর নিশ্চিত ভাবে সে 2 বর্ষ তো যে 2 বর্ষ বিতি যাইছে সে 2 বর্ষ তো আর ফেরি আসিবনি কিন্তু চেষ্টা করিয়া দরকার সমস্তে যে আউ কেমতি বিলম্ব ন হউ আউ কেমতি ডেরি ন হউ বা আউ সময় অতিবাহিত ন হউ যেতে শীঘ্র সে পিলা আসিব ওড়িশা আসিব যেতে শীঘ্র তার সার্টিফিকেট কলেজ কর্তৃপক্ষ দেবে সেতে শীঘ্র সে তার ভবিষ্যৎ কথা চিন্তা করিব মহেন্দ্র বাবু আপনার যাহ কথা কহুলে যে কথা আসলম কহিলে যে সে মধ্যে চিঠি লিখি সারিছন্তি এনএচআরসি কু মধ্যে চিঠি লিখি সারিছন্তি তো নিশ্চিত ভাবে কোঠ না কোঠি আমার খবর প্রভাব পড়ছে সেই তৎপরতা প্রকাশ পাইছে নিশ্চিত রূপে যে লিখিছেন এনএচআরসি কি যদি এনএচআরসি কি যাইছি তাহলে সেই কথা পুনি স্টেট হিউম্যান রাইটস কমিশন কু আসিবাটা কষ্ট কারণ যা হব গোটে জায়গায় আপ্লাই হব যদি এনএচআরসি সে করিছেন নিশ্চিত রূপে তদন্ত সাক্ষেপ রহব নির্দেশ আসিব
ତଥାପି ମୋ ତରଫରୁ ମୁଁ ଆମେ କରିପାରିବୁ ଏସ୍ଏଚ୍ଆର୍ସିରେ ଗୋଟେ କମ୍ପ୍ଲେନ୍ କରିପାରିବୁ, ଜିଲ୍ଲାପାଳଙ୍କୁ ଚିଠି ଲେଖିପାରିବୁ ଏବଂ ଯେଉଁ ଶ୍ରୀ ଇନଷ୍ଟିଚ୍ୟୁଟ୍କୁ ମଧ୍ୟ ଆମେ ଚିଠି ଲେଖିପାରିବୁ। ଆମର ଯେଉଁ ଲୋକ ସେଠି ଅଛନ୍ତି ଆମେ କଣ୍ଟାକ୍ଟ କରିବୁ ଏବଂ ନ୍ୟୁଜ୍ ସେଭେନ୍ର ଏହି କ୍ୟାମ୍ପେନ୍ ସହିତ ଆମେ ଜଡ଼ିତ ରହି ସେ ପିଲା କେମିତି ଜଷ୍ଟିସ୍ ପାଇବ ଏବଂ ସାର୍ଟିଫିକେଟ୍ ପାଇପାରିବ ଏବଂ ଦୁଇ ବର୍ଷ ଯେଉଁ ଲସ୍ ହୋଇଛି ପୁଣି କଲେଜରେ ପ୍ଲସ୍ ଥ୍ରୀ ଆଡମିସନ୍ କରି ପାଠ ପଢ଼ିପାରିବ ସେ ପ୍ରକାର ବ୍ୟବସ୍ଥା କରାଯିବ। କେତେ ସମୟ ଲାଗିବ, କେତେ ଦିନ ଲାଗିବ ବର୍ତ୍ତମାନ? ଆପଣ ଦେଖନ୍ତୁ ନିଶ୍ଚିତ ରୂପେ ତାର ପ୍ରୋସେସ୍ ଅଛି, କିନ୍ତୁ ଜିଲ୍ଲାପାଳ ଇମିଡିଏଟ୍ଲି ସେ ତାମିଲନାଡୁରେ କୋଉଠି ଅଛି ତାକୁ ଆଣିପାରିବେ। ସେ ଲେବର ଡିପାର୍ଟମେଣ୍ଟ ବର୍ତ୍ତମାନ ତୁରନ୍ତ ଏହାକୁ ନେବା ଦରକାର। ଲେବର କମିଶନ କାଲି ମୁଁ ଭେଟିବି ଲେବର କମିଶନକୁ ଯେ ଏମିତି ଯେଉଁ ପିଲା ରହିଛି ଫେରି ଆଣିବା ପାଇଁ, ଏଇଟା ଜିଲ୍ଲାପାଳ ଦାୟିତ୍ୱ ନେଲେ 24 ଘଣ୍ଟା ଭିତରେ ସବୁ କଥା ସମ୍ଭବ ହୋଇପାରିବ। କାରଣ ତା ପ୍ରୋଭିଜନ ଅଛି, ଯଦି ଗୋଟେ ପିଲାଟିଏ ସେପଟେ ଯାଇଛି ଏବଂ ସେ ଚାହୁଁଛି ଏକଥା କରିବା ପାଇଁ ସେଠାକାର ସରକାର ସହିତ କଥାବାର୍ତ୍ତା କରିକି କୋଉ ଜାଗାରେ କାମ କରୁଛି କ'ଣ କରୁଛି ତାର ଆଇଡେଣ୍ଟିଫିକେସନ ନେଇ ଜିଲ୍ଲାପାଳ ଚାହିଁଲେ ପୋଲିସ ପଠାଇ ସେଠୁ ପିଲାକୁ ଆଣିପାରିବେ ଏବଂ ଇଏ କର୍ତ୍ତୃପକ୍ଷଙ୍କୁ ସମସ୍ତ ଯେତିକି ପଇସା ସେ ନେଇଛି ସଫିସିଏଣ୍ଟ ତା ସାର୍ଟିଫିକେଟ ତୁରନ୍ତ ଆଣିକି ତା ପରିବାରକୁ ଦେଇପାରିବେ। ଏଇଟା ନିଶ୍ଚିତ ହବ, ଏଇଟା 15 ଦିନ 20 ଦିନ ଲାଗିପାରେ ଯେଉଁ ପ୍ରୋସେସ ରହିଛି, କିନ୍ତୁ ନିଶ୍ଚିତ ରୂପେ ଏଇଟା ହବ। ଅସଲାମ, ଜିଲ୍ଲାର ଯେଉଁ ଅଧିକାରୀମାନେ ଅଛନ୍ତି, ଯେଉଁ କଥା କହୁଥିଲେ, ଯେଉଁ ଶ୍ରମ ଅଧିକାରୀମାନେ ଅଛନ୍ତି ବା ଅନ୍ୟ ଅଧିକାରୀମାନେ ଅଛନ୍ତି, ପ୍ରଥମେ ଯେଉଁ କଥା ମହେନ୍ଦ୍ର ବାବୁ କହୁଛନ୍ତି, ପ୍ରଥମେ ସେ ପିଲା କୋଉଠି ଅଛି, ପିଲାକୁ ଆଣିବା ଦରକାର ଓଡ଼ିଶାକୁ, ତାର ଘରକୁ ତାର ପିଲା ଆସିବା ଦରକାର, ତ ଆପଣ କ'ଣ ଆଶା କରୁଛନ୍ତି? ଦେଖନ୍ତୁ, ଛାତ୍ର ଜଣକ ବର୍ତ୍ତମାନ ବିକେଏସ୍ ସାୟଲପେଟା ତାମିଲନାଡୁରେ ଗୋଟେ ଚପଲ ଫ୍ୟାକ୍ଟ୍ରିରେ ଅଛି ଏବଂ ତାର ମୋବାଇଲ ନମ୍ବର ମଧ୍ୟ ଆମେ ପାଇସାରିଛୁ, ତା ସହିତ ଯୋଗାଯୋଗ କରିଛୁ, ଯାହାକି ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ସେ ନିଜେ ବୟାନ ଦେଇଛନ୍ତି ନ୍ୟୁଜ୍ ସେଭେନକୁ, ଏବଂ ଜିଲ୍ଲା ପ୍ରଶାସନକୁ ସବୁ ତଥ୍ୟ ଆମେ ପହଞ୍ଚାଇ ସାରିଛୁ। ଆମେ କେବଳ ଅପେକ୍ଷା କରିଛୁ ଯେ ଆସନ୍ତାକାଲି ଯୋଉ ତାଙ୍କର ରିପୋର୍ଟ କ'ଣ ଆସୁଛି ଏବଂ କ'ଣ ତତ୍ପରତା ପ୍ରକାଶ କରୁଛନ୍ତି ତାକୁ ନେଇକି ଆମେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଫଲୋଅପ୍ କରିବୁ। ଏବଂ ଛାତ୍ର ଯେତେବେଳେ ପର୍ଯ୍ୟନ୍ତ ରାଜ୍ୟକୁ ଫେରି ନାହିଁ ଏବଂ ତାର ସାର୍ଟିଫିକେଟ୍ ମୁକୁଳି ନାହିଁ, ନ୍ୟୁଜ୍ ସେଭେନ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଛାତ୍ରକୁ ନିଆ ଦେବା ପାଇଁ ସାଙ୍ଗରେ ରହିବ। ଯୋଉ କଥା ମହେନ୍ଦ୍ର ବାବୁ କହୁଥିଲେ ଯେ ଯୋଉ ପ୍ରକ୍ରିୟା ଅଛି ପାଖାପାଖି 15 ରୁ 20 ଦିନ ଲାଗିବ, ଆପଣ ମଧ୍ୟ ଆଶା ସେୟା କରୁଛନ୍ତି କି ନା ଏଇ 15 ରୁ 20 ଦିନ ଭିତରେ ତାର ସାର୍ଟିଫିକେଟ୍ ସେ ଫେରି ପାଇବ ଏବଂ ପିଲା ମଧ୍ୟ ପଳାଇ ଆସିବ ଏବଂ ପିଲାର ଯୋଉ ଭବିଷ୍ୟତ ଅଛି, ପିଲା ଅନ୍ୟ କୌଣସି କଲେଜରେ ନାଁ ଲେଖିବ ଏବଂ ପାଠ ପଢ଼ିବ? ଦେଖନ୍ତୁ, ଯଦି ପ୍ରକ୍ରିୟା ଆରମ୍ଭ କରାଯାଏ ତାହେଲେ କାଲିଠାରୁ ହିଁ ପ୍ରକ୍ରିୟା ଆରମ୍ଭ ହୋଇପାରିବ। କାରଣ ଯୁବକ ଜଣକ ଯାଇଛି କାମ କରିବା ପାଇଁ, ତାକୁ ଫେରାଇ ଆଣିବାର ଆବଶ୍ୟକତା ରହିଛି, କଲେଜ ସହିତ ଡାଇଲଗ୍ କରିବାର ଅଛି ଏବଂ ସାର୍ଟିଫିକେଟ୍ ନେଇକି ପିଲାକୁ ଆଡମିସନ୍ କରିବା ପାଇଁ ବହୁତ ଯୋଜନା ରହିଛି, କେବଳ ଆନ୍ତରିକତାର ଆବଶ୍ୟକତା ରହିଛି। ଆଶା କରୁଛୁ ଏହା ପ୍ରଚାର ହେଲା ପରେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଜିଲ୍ଲା ପ୍ରଶାସନ ତାର ଆନ୍ତରିକତା ଦେଖାଇବ। ଠିକ୍ ଅଛି ଅସଲମ, ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ। ମହମ୍ମଦ ଅସଲମ ଥିଲେ କଳାହାଣ୍ଡି ପ୍ରତିନିଧି। ମହେନ୍ଦ୍ର, ଆପଣଙ୍କର ଶେଷ ପ୍ରତିକ୍ରିୟା ନେବାକୁ ଚାହିଁବି, ଯେଉଁମାନେ ଏଭଳି କରୁଛନ୍ତି ସେ ଶ୍ରୀ ଏଜୁକେସନ କଲେଜ କର୍ତ୍ତୃପକ୍ଷ ହୁଅନ୍ତୁ ବା ଅନ୍ୟ କୌଣସି କଲେଜ କର୍ତ୍ତୃପକ୍ଷ ହୁଅନ୍ତୁ, ସେମାନଙ୍କ ବିରୋଧରେ କଡ଼ା କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯିବା ଦରକାର କି? ସେମାନଙ୍କୁ ପୋଲିସ ଗିରଫ କରିବା ଦରକାର କି? ନିଶ୍ଚୟ ମୁଁ କହିଲି ଯେ ଜବରଦସ୍ତି ଜଣଙ୍କର ଏଜୁକେସନାଲ କ୍ୱାଲିଫିକେସନର ସାର୍ଟିଫିକେଟକୁ ରଖିବା ଏବଂ ଯେଉଁ ଫୋର୍ସଲି ଜଣେ ଦାଦନ ଶ୍ରମିକ ଭାବେ କରିଦେବା, ଏଇଟା ଭାଓଲେସନ ଅଫ୍ ଦି ହ୍ୟୁମାନ ରାଇଟ୍ସ ଲ ଏବଂ 2 ବର୍ଷ ବନ୍ଧା ହେଇକି ଜେଲ୍ ଭିତରେ ପଶିବାର ପ୍ରୋଭିଜନ୍ସ ରହିଛି। ଏବଂ ସେ ପିଲା ଚାଇଲ୍ଡ ଲେବର ଯେହେତୁ ଥିଲା, ଚାଇଲ୍ଡ ଲେବରକୁ ଆଉ ଥରେ ପୁଣି ବନ୍ଧୁଆ ମୃତ୍ୟୁ ମୋର୍ଚ୍ଚା କରିବା ପାଇଁ ଯେଉଁମାନେ ଫୋର୍ସ କରିଛନ୍ତି, ସେ ଜିଲ୍ଲାପାଳ ହୁଅନ୍ତୁ, ସରକାର ହୁଅନ୍ତୁ ବା 16ରୁ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ଯିଏ ଗ୍ୟାପ୍ ଅସୁବିଧା କରିଛନ୍ତି ସମସ୍ତେ ଦଣ୍ଡିତ ହେବା ପାଇଁ ବ୍ୟବସ୍ଥା ମଧ୍ୟ ଅଛି। ତେଣୁ ସରକାର ତାକୁ ତୁରନ୍ତ ନେବା ଦରକାର ଏବଂ ମୁଁ ମଧ୍ୟ ଆସଲାମ ବାବୁଙ୍କୁ କହିବି, ତା ବାପମା କାଲି ଯାଇ ଡିଓଲ ପାଖରେ ଗୋଟେ ମଧ୍ୟ କେସ୍ କରିପାରିବେ। ତେଣୁ ଡିଓଲ ପାଖରେ ଯଦି କେସ୍ କରିପାରିବେ ବା ଭବାନୀପାଟଣା ଜଣେ ଆସିଷ୍ଟାଣ୍ଟ ଲେବର କମିଶନର ଅଫିସ ରହିଛି ସେଠି ଯଦି କରିପାରିବେ, ଲେବର କମିଶନର ମଧ୍ୟ ତତ୍ପରତା ପ୍ରକାଶ କରି ସେ ପିଲାକୁ ଫେରାଇ ଆଣିପାରିବେ ଏବଂ ସାର୍ଟିଫିକେଟକୁ ଆମେ ଆଶା କରିବା ଯେଉଁ ସମସ୍ୟା ଦେଖାଦେଇଛି ସେ ସମସ୍ୟାର ଶୀଘ୍ର ସମାଧାନ ହେଉ ଏବଂ ଯେଉଁମାନେ ସରକାରୀ ଅଧିକାରୀମାନେ ଅଛନ୍ତି ସେମାନେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ତତ୍ପରତା ପ୍ରକାଶ କରନ୍ତୁ। ଆଉ ଅସଲମ ରହିଛନ୍ତି ଆମ ପ୍ରତିନିଧି, ନିଶ୍ଚିତ ଭାବରେ ସେ ଗୋଟେ କଥା କହିଲେ ଯେପର୍ଯ୍ୟନ୍ତ ସାର୍ଟିଫିକେଟ୍ ପିଲା ନ ପାଇଛି, ପିଲାକୁ କଲେଜ କର୍ତ୍ତୃପକ୍ଷ ଯେପର୍ଯ୍ୟନ୍ତ ସାର୍ଟିଫିକେଟ୍ ନ ଦେଇଛନ୍ତି ସେ ପର୍ଯ୍ୟନ୍ତ ନ୍ୟୁଜ୍ ସେଭେନ୍ ଏହି ଖବର ପଛରେ ଥିବ। ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ମହେନ୍ଦ୍ର ବାବୁ, ଆପଣ ଆସିଲେ ଆମ ସହିତ ଆଲୋଚନାରେ ଭାଗ ନେଲେ। ସମୟ ଶେଷ ହୋଇଛି, ଆଜିର ମୁଦ୍ଦାକୁ ଏଠି ରଖୁଛୁ, ନମସ୍କାର।